সবাই বলে বেঁধে রাখতে পারলে তুমি আজ আমারই হতে। সত্যি কি তাই? আমি তো জানি বেঁধে রেখে ভালোবাসা হয় না। যাকে কিনা আমায় জোর করে বেঁধে রাখতে হবে, তার সাথে আমার কিসের ভালোবাসা? আমাকে যে আমাকে সত্যিকার ভালোবাসবে, সে তো আমাকে ছেড়ে যেতেই চাইবে না কখনো। একটুখানি বিশ্বাস আর এফোর্ট পেলেই থেকে যেতে চাইবে সারা জীবন। তোমাকে যে ভালোবেসেছিল তার মুখ ভুলে যেও না। অসুখ হলে তার পাশে বসো, কখনো জিজ্ঞাসা করো জলপট্টির চেয়ে কপালে হাত রাখলে ভালো লাগবে কি না। যে তোমাকে একদিন চিঠি লিখেছিল কাঁপা কাঁপা ভয়ে, তার কাছে যেও, প্রশ্ন করো। মন খুব খারাপ হলে একটা গান তাকে আশ্রয় দেবে কি না। তার জন্যে না হয় দু এক লাইন সুর করে গিয়েও মানুষই মানুষের পাশে যায়। দুঃখের কথা শুনে নিমের ফুলের মতো হালকা করে দেয় সময়। ঘুম পাখিটা আঁধার ঘরে, ঘুম পাখিটা একলা জেগে থাকে, খুব গোপনে নিঝুম রাতে মনের খবর রাখে। সে ছাড়া আর কেউ দেখে না চোখের ভেজা পাতা, সেই পাখিটার রঙিন ডানা স্মৃতির ফুলে গাঁথা। থাকতে যদি দেখতে এখন মৃত্যু নিয়ে বাঁচি, একলা থাকা ঘুম পাখিটার ডানার কাছাকাছি। ভালোবাসার মন ফাগুনি, তোমার জন্য সুর বুনেছি, সুরের সাথে তাল সাজিয়ে ছোট্ট একটি গান লিখেছি। গানের ভাষায় মনের আশায় তোমার একটা নাম রেখেছি, নামের সাথে যতন করে তোমায় অনেক ভালোবেসেছি। রোজ বিকেলে নিয়ম করে মেয়েটি ছাদে আসত, ক্যাবলা ছেলেটা দুপুর থেকে অপেক্ষায় বসে থাকত। ভালোবাসা নাকি ভালো লাগা, জানতো না সেই ছেলে, শুধু জানতো ওই মেয়েটা ঘুম নিয়েছে তার কেড়ে। শেষের দিকটা নাইবা বললাম ওই সব আজ থাক, প্রেমের শহরে এমন ভাবেই স্মৃতিরা বেঁচে থাক। একটা সময়ের পর নিজেকে আর কারোর কাছে এক্সপ্লেন করতে ভালো লাগে না, কেউ ভুল বুঝলে তাকে আর বোঝাতে ইচ্ছে করে না। ইচ্ছে করে না আবারও প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা খুলে বলতে। মনে হয় যে যেটা ভেবে বসে আছে তাকে সেভাবেই থাকতে দেওয়া উচিত। ফালতু ঝামেলা বাড়িয়ে লাভ কি? এমনিতেই যারা ভুল বোঝার তাদেরকে বুঝিয়েও কোনো লাভ হবে না, শেষমেশ তারা ভুলটাই বুঝবে। কখনো খুব কাছের তুমি, কখনো দূর থেকেও দূরে চলে যাও। দৃষ্টিতে ছুঁয়ে থাকো তুমি কখনো, কখনো আবার মেঘের আড়ালে হারাও। রোজ এভাবেই আসা যাওয়া তোমার, ভিতর বাহির তোমার বসবাস। বুকের বাপাশে আগলে রাখা তুমি আমার এক টুকরো আকাশ। ভালোবাসলে ভালোবাসার মতো আগলে রেখে ভালোবাসতে জানতে হয়। ভালোবাসাটা সস্তা না, যে আজকে একটু ভালোবাসলাম আর কালকে ছেড়ে দিলাম। যদি সারা জীবনের জন্য স্বীকৃতি দিতে পারো তবেই ভালোবেসো। ভালোবাসা ঠিক ততক্ষণই ভালো লাগে যতক্ষণ ভালোবাসার কথাটা দুজনের মাঝে প্রকাশ পায় না। ভালোবাসা কখনোই আমাদের মনে আঘাত করে না, আঘাত করে আমাদের অতিরিক্ত কিছু আশা। তাকে কি কখনো কাছে পাবো, সে কি অন্য কারো হয়ে যাবে, এমন ভাবনাগুলো যে ভালোবাসার মাঝে থাকে না, সে ভালোবাসা কখনো হেরে যায় না, বরং জীবনের শেষ দিন পর্যন্ত টিকে থাকে জয়ী হয়ে।
ভালোবাসলেই যে জীবনসঙ্গী হতে হবে এমন কোনো কথা নেই। ভালোবাসা তো সেই শব্দ যে শব্দের মাঝে কোনো চাহিদা প্রবেশ করলেই কষ্ট সেখানে প্রবেশ করতে বাধ্য। জীবনের প্রথম ভালোবাসাটাই সত্যিকারের ভালোবাসা, কারণ সেখানে কোনো চাহিদা থাকে না। জীবনে চলার পথে অনেকজন মানুষ আসবে যাবে, কিন্তু সর্বশেষে একজনকেই মানিয়ে নিতে হবে। ভালো খারাপ সময়ের সঙ্গী, এমন একজনকে বেছে নিতে হবে যে তোমায় সবসময় পায়োরিটি দেয়। এক কথায় আসল বন্ধু জীবন সঙ্গী। অবহেলিত মন হারিয়েছে তার ঠিকানা, চেনা শহরে তাই কমেছে আনাগোনা। পরিস্থিতির পিছুটানে হারিয়েছি নিজেকে, সুখ আমার নিত্য সঙ্গী কল্পনার জগতে। যেদিন আমায় সত্যি বুঝবে সেদিন কেঁদে বলবে খুব ভালোবাসি তোমায়, আর আমি হেসে বলবো এর থেকেও বেশি ভালোবেসেছিলাম তোমায়, শুধু তোমায়। জোর করে কারো মনে জায়গা করা যায় না, জোর করে কারো কাছে গুরুত্ব বাড়ানো যায় না, জোর করে কারো কাছে ভালোবাসাও পাওয়া যায় না, কিন্তু জোর করে নিজেকে ভালোবাসা যায়, নিজের গুরুত্বটাও বাড়ানো যায়। আর নিজের কাছে নিজের গুরুত্বটা বেড়ে গেলে তখন লোকের গুরুত্বের দরকার পড়ে না। হ্যাঁ, আমি রাগী, বড্ড অভিমানী, একটুতেই কেঁদে ফেলি, কথায় কথায় রাগ করে ফেলি, কিন্তু আমার এতগুলো ইমোশনের মাঝে যে আমার আসল ভেতরের মানুষটাকে খুব সহজেই চিনিয়ে নিতে পারবে, সেই মানুষটা আমার হোক, শুধু আমার আর অন্য কারোর না।